যেমন তোমাদের কষ্ট সহ্য করতে পারি না, আমি তোমাদেরকে ছেড়েও যেতে পারবো না। আর ঠিক তেমনই আমি আর্য স্যারকেও ছেড়ে যেতে পারবো না। মা, আপনিও আমাকে অবিশ্বাস করছেন না? হ্যাঁ, করতে বাধ্য হচ্ছি। তোমাকে আমি বিশ্বাস করতে পারছি না। যাও যাও এখান থেকে। মা, আপনি আমাকে এক কথা আর কতবার তোমাকে বলতে হবে? আমি রাজলক্ষ্মী সিংহ রায় তোমাকে বলছি, এখান থেকে এই মুহূর্তে তুমি বেরিয়ে যাও। অপু, চল মা, চল। আর এখানে এক মুহূর্ত থাকতে হবে না, চল চল চল। এই আবার তাকাচ্ছ কি? যাও, লজ্জা করে না তোমার? এখানেই সবের শেষ নয় মা। যে প্রশ্নগুলোর উত্তর এখন কারোর কাছে নেই, সেই সব প্রশ্নের উত্তর নিয়ে আমি ফিরে আসব। আর্য স্যারের থেকে আমাকে কেউ দূরে রাখতে পারবে না, কেউ না। রাজনন্দিনী, না দাদা, অপর্ণা, অপর্ণা, তুমি, আমি তোমায় ভালোবাসি অপর্ণা, অপর্ণা, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় খুব ভালোবাসি। আমায় ছেড়ে যেও না অপর্ণা। অনেক হয়েছে মা, আর না, তোকে আর ওই বাড়িতে ফিরে যেতে হবে না। আমাদের মেয়ে আমাদের কাছে থাকবে, এটাই বরঞ্চ ভালো হলো। বাবা, বাবা, তুমি এ কথা বলছো? এটা কি সম্ভব? এর পরেও তোর মনে হচ্ছে না যে ওখানে ফিরে যাওয়াটা অসম্ভব? হ্যাঁ, তুমিও। তুই কেন বুঝতে পারছিস না অপু? তোমরা তো জানো আর্য স্যারের কি অবস্থা। উনি ওখানে হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, আর আমি ওনাকে ছেড়ে দিয়ে তোমাদের সঙ্গে এখানে চলে এলাম। এটা উচিত হয়নি, একদম উচিত হয়নি এটা। অপু, ওরা তোকে এইভাবে অপমান করলো, আর তারপরেও বলছিস তোর ওখানে থেকে যাওয়া উচিত ছিল? বাবা, এমনি এমনি তো কিছু বলছি না। তোমাদের থেকে যা শিখেছি আমি সেটাই বলছি। কি শিখেছিস? কি শিখিয়েছি রে তোকে? অপমান চুপচাপ মুখ বন্ধ করে হজম করে নিয়ে সেখানে আবার ফিরে যেতে, এই শিখিয়েছি আমি তোকে? না মা, তা নয়। তাহলে কি অপু? ছোটবেলা থেকে দেখে এসেছি তোমরা সব ঝড় ঝাপটা বিপদ আপদ একসঙ্গে সামলে এসেছো। এতটুকু মুহূর্তের জন্য কেউ কাউকে ছাড়োনি। তাহলে আমি কি করে আর্য স্যারকে এই অবস্থায় ফেলে চলে আসি? আমি বুঝতে পারছি তোর কষ্ট হয়েছে অপু, কিন্তু ওরা তোর দিকে যেভাবে অভিযোগের আঙুল তুলছিল সেটা তো আমারও খারাপ লেগেছে। তুই তো আমার মেয়ে, আমার প্রাণ। কেন ভুলে যাচ্ছ আমার বিয়ে হয়ে গেছে? আমি আর্য সিংহ রায়ের স্ত্রী। আর আমার স্বামীর জন্য আমি সবকিছু করতে পারি। সবকিছু করতে পারিস মানে? যে বাড়ির লোকগুলো তোকে এক মুহূর্তে কাঠগড়ায় তুলে দিল, আজকে তারাই তোর কাছে বড় হলো রে। আবার তুই ওখানেই ফিরে যেতে চাইছিস। আমাদের ভালোবাসার কোনো দাম নেই রে অপু। বাবা, পরিস্থিতিটা একবার ভাবো। কারোর কি মাথা ঠিক আছে তুমি বলো? এখন যে যাই বলুক সেটাতে খারাপ লাগলেও আমি মনে নিয়ে বসে থাকবো? মা, তুমি অন্তত বাবাকে একবার বোঝাও। সমস্যা হলেই সবকিছু ফেলে দিয়ে এরকম করে চলে আসাটা সমাধান হতে পারে না। তুমি তো বলো বিয়েটা একটা ছেলে খেলা নয়, এটা 7 জন্মের সম্পর্ক। তুমি যেটা পেরেছো, আর 5টা মেয়ে যেটা পেরেছে বা পারছে,
আমি কেন পারবো না মা? তুই বুঝতে পারছিস না অপু, আমি মানছি যে কথাগুলো বলছিস তুই সেটা ঠিক, বিয়েটা ছেলে খেলা নয়, কিন্তু ওখানে যেটা হলো তুই তো দেখলি নিজের চোখে। আমাদের আর সাহস হয় তোকে ওখানে পাঠানোর? হ্যাঁ গো, তুমি একটু বোঝাও না মেয়েকে। আমি আর কি বলবো বলো, কিচ্ছু বলার নেই আমার। মেয়ে আমাদের বড় হয়ে গেছে শুন, তার থেকে বড় কথা পর হয়ে গেছে। বাবা, না বাবা, বাবা আমি এখনো তোমার কাছে সেই ছোট্টটি আছি, তোমার আদরের অপু, ছোট্ট অপু। তোমরা আমার মা বাবা। আমি যেমন তোমাদের কষ্ট সহ্য করতে পারি না, আমি তোমাদেরকে ছেড়েও যেতে পারবো না। আর ঠিক তেমনই আমি আর্য স্যারকেও ছেড়ে যেতে পারবো না। সব আমি বুঝতে পারছি অপু, কিন্তু তুই তোর বাবার দিকটা একবার ভেবে দেখ। তাহলে কেন সতীর কথা পড়ালে মা? দক্ষ যজ্ঞের কথা পড়ালে? আমার হয়তো সেই ক্ষমতা নেই যে স্বামীর নিন্দে শুনে আমি মরে যাব, কিন্তু এইটুকু জেনে রাখো, ওনার নামে খারাপ কথা শুনলে আমার আত্মা কেঁপে ওঠে। ঘরে চলো শুন। বাবা, বাবা আমার কিচ্ছু শোনার নেই, কাউকে কিচ্ছু বোঝানোর নেই। সবাই বড় হয়েছে, যেটা ভালো মনে করবে তাই করবে। বাবা তুমি অযথা ছেলে মানুষের মতন অভিমান করছো বাবা। বাবা জানো তো, এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা চায় আমার আর আর্য স্যারের সম্পর্কটা ভেঙে যায়, কিন্তু আজ যেটা হলো তারপরে সবাই বলবে যে আমার মা বাবার জন্য মেয়েটার সম্পর্কটা ভেঙে গেল। আমরা তোর সম্পর্ক, তুই এত বড় কথাটা বলতে পারলি? মা, আমি এইভাবে বলতে চাইনি মা, একটু শোনো। আমি এভাবে বলতে চাইনি, আমার সব হিসেব ভুলিয়ে যাচ্ছে মা। আমি মেলাতে চাই। অপু এসব আমরা কি শুনছি? আর্টিস্টের এরকম অবস্থা? সব কেমন ঘেটে যাচ্ছে রে, কিছু বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি একটু একটু। কি? এখন বলবো না, এক কাজ কর, মার বাবাকে নিয়ে ঘরে যা। আমি শুধু ওই দেখো, যা করবি সাবধানে করবি। আমি আর কিচ্ছু চাই না, তুই শুধু ঠিক থাক। হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি, ঠিক থাকবো। শুধু